বন্ধুরা, মুভি বানানোর পর কিভাবে সাউন্ড এফেক্ট দেওয়া জানেন কি আপনি? তবে চলুন। নাম্বার 1, দেখুন মুভিতে যে সকল বাজির আওয়াজ শোনেন সেগুলি আসলে এভাবে বেলুন ফাটিয়ে দেওয়া হয়। নাম্বার 2, মুভিতে কোনো প্রাণীকে ঘাস খেতে দেখে আসলে তার আওয়াজটি এভাবে কাঁচা সবজি চিবিয়ে তৈরি করা হয়। নাম্বার 3, তারপর মুভিতে যে সকল বৃষ্টির আওয়াজ শোনেন সেটি আসলে এভাবে প্লাস্টিকের পলিথিনের আওয়াজ দিয়ে তৈরি করা হয়। নাম্বার 4, ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। দেখুন বন্ধুরা, মুভিতে যে জলের মাছ খেলার আওয়াজ শোনেন সেটা আসলে এভাবে বানানো হয়। তাহলে বন্ধুরা, এগুলির মধ্যে আপনার কোনটি ভালো লাগলো তা কমেন্ট করে জানান।